বৃষ্টি হলে ইংরেজিতে একমাত্র কমন কথা যেটা আমরা বলে থাকি সেটা হচ্ছে ইটস রেনিং। কিন্তু এই ইটস রেনিং কথাটিকে আমরা আরও বিভিন্নভাবে বলতে পারি। একেবারে গুড়ি গুড়ি বৃষ্টি হলে সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো ইটস ড্রিজলিং, অর্থাৎ গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এর চেয়ে একটু বেশি বৃষ্টি হলেই কিন্তু আমরা বলতে পারি ইটস রেনিং। আর এর চেয়েও যদি একটু বেশি বৃষ্টি হয় সেক্ষেত্রে কিন্তু আমরা বলবো ইটস পোরিং। আরও বেশি বৃষ্টি হলে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টির ক্ষেত্রে আমরা বলবো ইটস ল্যাশিং ডাউন। ল্যাশ অর্থ হচ্ছে আমরা জানি চাবুক, ইটস ল্যাশিং ডাউন মানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর তার চেয়েও যদি আরও বেশি বৃষ্টি পড়ে সেক্ষেত্রে আমরা বলবো ইটস বাকেটিং ডাউন, অর্থাৎ প্রচণ্ড রকমের বৃষ্টি হচ্ছে। কারণ আমরা জানি বাকেটের তো বালতি, তো ইটস বাকেটিং ডাউন মানে বালতির পরিমাণ বৃষ্টি হচ্ছে, অর্থাৎ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আজকের লেসনটা এই পর্যন্ত।